Back to school. Dear students, welcome to the online class of Firdaus Ali Khan Model School and College. Dear student, how are you? I think all of you are fine. I know you are waiting for me. I am your English teacher, Habibur Shabnam Shikha, Assistant Teacher, Firdaus Ali Khan Model School and College. Dear students, today we will learn rain, word meaning, write in English, rearrange and make sentence. Dear student, we have read chapters so on. So student, today we will read chapter unit 21-22. At first, we will learn rain. काउंटिंग कैट्स आज के हमें जो छा पढ़ब तर नाम हे काउंटिंग कैट्स ठीक है लुक स्टूडेंट्स वन कैट्स टू कैट्स ब्राउन कैट व्हाइट कैट थ्री कैट्स फोर कैट्स ब्लैक कैट रेड कैट काउंट द कैट्स एंड द डोर वन टू थ्री फोर Look at the students. This is brown cat. This is brown cat. Look at the picture. Students, look at the picture. This is brown cat. Next, white cat. Next, black cat. Next, red cat. So, one cat, two cats. वन कैट टू कैट्स मैं ये प्रथम जो छवि देखते वन कैट प्रथम जो छवि से ब्राउन कैट मैं बादामी रंग विड़ाल ब्राउन मान कि जानो बादामी ब्राउन मान बादामी टू कैट्स मैं सेकेंड जो आछे परवर्ती जो पिक्चर छवि देखते तुम्हारा देखते टू कैट्स मैं पर छवि विड़ाले से ह्विट कैट ह्विट मैं जानी ह्विट मैं कि सदा यस ह्विट मैं सदा थ्री कैट्स फोर कैट्स थ्री कैट्स मिले आज से ब्लैक कैट मान कि कलो विड़ाल ब्लैक कैट हम कलो विड़ाल एंड रेड कैट मान हम लाल विड़ाल सो स्टूडेंट्स अगेन वन कैट टू कैट्स ब्राउन कैट व्हाइट कैट थ्री कैट्स फोर कैट्स ब्लैक कैट रेड कैट काउंट द कैट्स एट द डोर वन टू थ्री फोर आबार आमरा एकसंगे बोलछि नाउ वन कैट टू कैट्स ब्राउन कैट व्हाइट कैट थ्री कैट्स Four cats, black cat, red cat. Count the cats at the door. One, two, three, four. Dear students, look at the next slide. So let's start. Look at the next. First, we'll rain. Now we will going start. হচ্ছে আমরা এখন শিখবো word meaning. আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে word meaning মানে শব্দের অর্থ word meaning মানে শব্দের অর্থ look at the slide first black mean কালো black mean কালো second white mean সাদা white mean সাদা third brown mean বাদামি brown mean বাদামি red mean লাল quilt mean লেপ তাহলে আমরা যে শব্দগুলোর ওয়ার্ড মিনিং করছি সেগুলো প্রথমে আসছে কি বলো দেখি ব্ল্যাক মানে কালো হোয়াইট মানে সাদা ব্রাউন মানে বাদামি রেড মানে লাল কুইল্ট মানে লেপ সো নেক্সট নাও উইল লার্ন সাম ওয়ার্ড মিনিং ব্ল্যাক কালো হোয়াইট সাদা ব্রাউন বাদামি রেড লাল কুইল্ট লেপ এন্ড সিক্স লাইট রাইট ইন ওকে রেড মানে ইঁদুর রেড ইঁদুর সরি স্টুডেন্টস আই ফরগেট ইট ব্ল্যাক মানে কালো হোয়াইট মানে সাদা ব্রাউন মানে বাদামি রেড মানে লাল কুইল্ট মানে লেপ রেড মানে ইঁদুর কাউ মানে গরু অ্যাগেন ব্ল্যাক মিন কালো হোয়াইট মিন সাদা ব্রাউন মিন বাদামি রেড মিন লাল কুইল্ট মিন লেপ
That mean idur, cow mean guru. Dear student, write in English. Can anyone tell me what is this? Write in English. Nalkup mean nalkup. আমরা এখন যেটা করব সেটা হচ্ছে নলকূপের ইংলিশটা লিখবো। আমরা এর আগে করেছি ওয়ার্ড মিনিং বাংলা ছিল, সরি ইংলিশ ছিল, বাংলা করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে বাংলা থাকবে, আমাদের সেই শব্দটার ইংলিশ করতে হবে। নলকূপ মানে টিউবওয়েল, আমরা যেটাতে পানি পান করে পানি খাই। তোমরা সবাই নলকূপ চেনো তো না? হ্যাঁ, নলকূপ মানে হচ্ছে পানি, যেখান থেকে আমরা পানি বের করে পানি খাই। নলকূপ টিউবওয়েল থেকে আমরা পানি বের করি না, সেটা হচ্ছে নলকূপ। নলকূপ মানে হচ্ছে টিউবওয়েল। টপ, টপের ইংলিশ কি টাপ, টপের ইংলিশ কি টাপ। বিড়াল ছানা মানে কিটেন, বিড়াল ছানার ইংরেজি কি কিটেন। পাত্র, পাত্রের ইংরেজি কি পট, পাত্রের ইংরেজি কি পট। দোলনা, দোলনার ইংরেজি কি কট, দোলনার ইংরেজি কি কট। থালার ইংরেজি কি ডিশ, থালার ইংরেজি কি ডিশ। নলকূপের ইংরেজি টিউবওয়েল, টপ ইংরেজি টাপ, বিড়াল ছানার ইংরেজি কিটেন, পাত্রের ইংরেজি পট, দোলনার ইংরেজি কট, থালার ইংরেজি ডিশ। হাতওয়ালা জ্যাকেট, ইংরেজি কি জানো তোমরা? কোট। হাতওয়ালা জ্যাকেট যে আমরাটা পড়ি এর ইংরেজি হচ্ছে কোট। তাহলে নলকূপের ইংরেজি হচ্ছে টিউবওয়েল। টিউবওয়েল বানান কি দেখো দেখি, টিউবওয়েল স্পেলিং টি ইউ বি ই, টিউবওয়েল ডাব্লিউ ই এল এ, টিউবওয়েল। টপ, টাপ টি ইউ বি টাপ। বিড়াল ছানা কিটেন, কে আই টি টি এন, কিটেন। পাত্র, পাত্রের স্পেলিং হচ্ছে পট, পট হচ্ছে পি ও টি পট। দোলনার ওয়ার্ড হচ্ছে কট, কট স্পেলিং সি ও টি কট। থালা, থালার ইংরেজি শব্দ হচ্ছে ডিশ, ডি আই এস এস, ডি আই এস এস। হাতওয়ালা জ্যাকেট ইংরেজি হচ্ছে কোট, সি ও এ টি, সি ও এ টি। ডিয়ার স্টুডেন্টস, পানির কল, ডু নো পানির কল মিন ট্যাপ। পানির কলের ইংরেজি কি বলো দেখি? ট্যাপ। পানির কলের ইংরেজি কি বলো দেখি? ট্যাপ। পানির কলের ইংরেজি হচ্ছে ট্যাপ, যেটা আমরা সাধারণত বাসায় সবাই ব্যবহার করি। পানির কল ট্যাপ ব্যবহার করি না, বলি ট্যাপ ছেড়ে দাও পানি বের হচ্ছে। পানির কলের ইংরেজি কি? ট্যাপ। ডিয়ার স্টুডেন্ট, নাও উইল গো নেক্সট স্লাইড। রিঅ্যারেঞ্জ, I will give you some random words and you will write word, you will write word. Look, C A B L K, this is wrong word. No, yes, right word is black. So আগে আমি এগুলো লিখে নিই সব, তারপরে তোমাদেরকে দেখছি। রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ মানে তো তোমরা জানো সবাই, শব্দটা থাকবে ওলট পালট করে বা লেটারগুলো ওলট পালট থাকবে, আমাদেরকে রাইট শব্দটা লিখতে হবে। সি এ বি এল কে, সি এল এ বি এল কে, দিস ইজ রং ওয়ার্ড, রাইট ওয়ার্ড ব্ল্যাক, বি এল এ সি কে, বি এল এ সি কে। নেক্সট W O R B N, wrong word, right word B R O W N, brown, brown মানে বাদামি। Next L I Q U T, wrong word, right word Q U I L T, quilt মানে লেপ, wrong word U S N, right word S U N, sun, sun মানে কি? সূর্য, good। S L I C E N P, right word P E N, pen, sils, C I L S, good। Next word G A B S, wrong word, right word B A G S, bags। P L E P S A, wrong word, this is right word A P P L E S, apples। S I D A is wrong word, this is right word D I S H, dish মানে থালা। Dear student, do you understand? I know, do you all of all you understand it?
Dear student, I will give some word and you will sum sentence with make. Now make sentence. I will give some words and you will sum make sentence with them. আমি তোমাদেরকে কিছু শব্দ দিব এবং সেই শব্দগুলো দিয়ে তোমাদেরকে মেক সেন্টেন্স তৈরি করতে হবে, মানে বাক্য তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। ফার্স্ট ওয়ার্ড প্লাগ। দি হুইলস আর প্লাগ। দি হুইলস আর প্লাগ। হুইলস মানে কি? চাকা। হুইলস মানে চাকা। দি হুইলস আর প্লাগ মানে চাকাগুলো হয় কালো। নেক্সট কুইল্ট। দিস ইজ এ কুইল্ট। এই হয় একটি লেপ। কিটেন। দিস ইজ এ হোয়াইট কিটেন। দিস ইজ এ হোয়াইট কিটেন। এই হয় একটি কি? হোয়াইট মানে কি? সাদা। দিস ইজ এ হোয়াইট কিটেন। এই হয় একটি সাদা বিড়াল ছানা। কট। এ বেবি স্লিপস ইন এ কট। এ বেবি স্লিপস ইন এ কট। বেবি মানে কি? শিশু। বেবি স্লিপস এ কট ইন এ কট মানে একটা বা বেবি বা শিশু খাটের উপরে ঘুমাচ্ছে। স্লিপ মানে ঘুমানো। অ্যান্টস মানে পিঁপড়ে গুলো। অ্যান্টস আর অ্যাক্টিভ ইনসেক্টস। পিঁপড়ে খুব মানে কর্মঠ কীট পতঙ্গ, যে কর্মঠ যারা খুব কাজ করতে পারে, এই যেরকম পিঁপড়ে হচ্ছে খুব কর্মঠ একটা কীট পতঙ্গ। ফিস। ফিশেস হচ্ছে মাছগুলো। ফিশেস হচ্ছে মাছগুলো। ফিশেস সুইম ইন দ্য রিভার। মাছগুলো কি করছে? ওয়াটার। ফিশেস সুইম ইন দ্য ওয়াটার। পানির মধ্যে মাছগুলো কি করছে? সাঁতার করছে, সাঁতার কাটছে। সুইম মানে কি জানো? সুইম মানে হচ্ছে সাঁতার কাটা, সাঁতার কাটা। এক্স। এক্স আর হোয়াইট। ডিমগুলো কি সাদা? ডিমের রং কি হয়? সাদা হয়। এক্স আর হোয়াইট ডিমগুলো সাদা। ডিয়ার স্টুডেন্টস, ওকে স্টুডেন্টস, উই ডু এ লট টুডে। নাও হোমওয়ার্ক ফর ইউ। র্যাম। নেক্সট ওয়ার্ড মিনিং। রাইট ইন ইংলিশ। ক্লিয়ারেন্স অ্যান্ড মেক সেন্টেন্স। Dear students, okay, we read a lot today. Now homework for you. Dear students, no more today. See you next. Until then, be well. Thank you.